শুভদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঠিক এইরকমভাবে আসলে ক্যামেরার সামনে কমই আসা হয়। আজকে যে কারণে আসলাম, যেহেতু দর্শক বাড়ছেন আর যেহেতু ফেসবুক পেজ নিয়েও কাজ করার চেষ্টা করছি। ফেসবুক পেজের ফলোয়ার মোটামুটি 36,000 ওভার হয়ে গেছে, আর ইউটিউবে মোটামুটি 1.5 লক্ষ পার হয়ে গেছে। তো এখন যে বিষয়টা আপনাদের মাঝে আসলে শেয়ার করা আমার উচিত, সেটা হচ্ছে যে নাটোরে কী কী বারে হাট বসে। নাটোরে হাট হচ্ছে আপনার রবিবারের দিন 2টি হাট। এটা হচ্ছে নাটোরের হয়বতপুর হাট, আর আরেকটি হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট। এই মোট 2টি হাট, একই দিনে 2টি হাট। হয়বতপুর হাট শুরু হয় সকাল 6টা বা 7টা থেকে শুরু হয়, 10টা বা 11টা পর্যন্ত চলে, এটা সকালে। এবং নাটোরের যে তেবাড়িয়া হাট এখন শুরু হচ্ছে 9টার পর থেকে, মোটামুটি 2টা, 2:30 বা 3টা পর্যন্ত চলে। তবে ছাগল যদি আপনারা কিনতে চান তো সকাল সকাল আপনাদের আসতে হবে। যদি খুব সকালেই চলে আসেন সেই ক্ষেত্রে আপনারা 2টি হাটই একসঙ্গে করতে পারবেন, সেটা সবচেয়ে বেটার হয়। আর সোমবারের দিন হচ্ছে আপনার নাটোরের থেকে 25 কিলোমিটার দূরে সিংড়া থানায় অবস্থিত সিংড়া হাট। ওইখানে দেশি ছাগল পাওয়া যায়। আর ক্রসের ছাগল তেমনটা উঠে না, তবে ক্রসের ছাগল যারা বিক্রি করে এটা হচ্ছে নাটোরের লন্ডাঙ্গা শাঁখারীপাড়া এলাকার কিছু ব্যবসায়ী আছেন, ওনারা ওই লন্ডাঙ্গা হাটে ছাগল বিক্রি করে ক্রসের ছাগল। তবে অতটা ভালো না। নাটোর শহরের মধ্যে যে হাটগুলো, নাটোরের আশেপাশে যে হাটগুলো, এই হাটগুলোর মতো অত কোয়ালিটিফুল না, মোটামুটি ক্রসের। হ্যাঁ, দামও একটু কম থাকে, ওইখানে এই ছাগলগুলো বিক্রি হয়। আর বৃহস্পতিবার দিন আরেকটি হাট আছে, সেটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানার বাহিমালি হাট। অনেকে এলাকাভিত্তিক নাম হচ্ছে বাইমেল হাট। সেই বাইমেল হাটটা আপনারা ওইখানে দেশি জাতের ছাগল খাসি যদি কিনতে চান সেক্ষেত্রে খাসিও আপনারা পেয়ে যাবেন ওইখানে। আর শুক্রবার এটা হচ্ছে আহমেদপুর হাট। আহমেদপুর হাটে ক্রসের বড় ছাগল, ক্রসের বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়, একদিনে একই হাট। আর ওই হাট শেষ করে আবার যাইতে পারবেন সেই দিনই শুক্রবারে আপনার মৌখর হাট আছে, ওইখানেও ক্রসে ছাগল উঠে মোটামুটি। তবে বড় যে রাম ছাগল, যে কোয়ালিটি যে ছাগল, রাম ছাগল যেটাকে আপনারা অনেক সময় বলেন, এই রাম ছাগল কোয়ালিটি ছাগল ওইখানে পাওয়া যায়। সেটা হচ্ছে আপনার মৌখর হাট, ওইখান থেকে 7 কিলোমিটার, 6 থেকে 7 কিলোমিটার দূরে। আহমেদপুর হাট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ওই মৌখর হাটে যেতে পারবেন, সেটা হচ্ছে শুক্রবারের দিন সকাল থেকে আহমেদপুর হাট। আর সকাল ওই হাট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার হলো মৌখর হাট শুরু হয়। তো এইভাবে আপনাদের যাইতে হবে। ওইখানে বড় বড় ছাগল যদি আপনি নিতে চান সেক্ষেত্রে বড় ছাগল এখানে অ্যাভেলেবেল পাবেন। আর ক্রসের বাচ্চাও যদি নিতে চান সেক্ষেত্রে আপনার আহমেদপুর হাট থেকে নিতে হবে। মোটামুটি একবারে যে ভালো ভালো ক্রস, কালারফুল ক্রস এগুলো যে নেবেন, আসলে মানে অ্যাভেলেবেল নিতে গেলে আসলে আহমেদপুর হাটে একটু সমস্যা। হ্যাঁ, তো এই জন্যে আপনাদের রবিবারে যদি আসেন, রবিবারে আসলে সবচেয়ে কিন্তু বেটার হয়। তো এই তো মোটামুটি হাট ছিল। তবে কালারফুল যদি বাচ্চা চান, 100% যদি ছাগল চান, তো এই ছাগলগুলো নিলে আপনাদের রবিবারে আসতে হবে। রোববারে যেহেতু 2টি হাট একসাথে, তো এই হাটে আসলেই আপনাদের হয়ে যাবে। আর শুক্রবার যারা অনেক সময় চাকরি বাকরি করেন, তো তারা রবিবার দিন আসতে পারেন না, সপ্তাহের প্রথম দিন। এই কারণে আপনারা আসবেন হচ্ছে শুক্রবারের দিন। শুক্রবার আসলে এরকম পাবেন, আর রোববারে আসলে এরকম পাবেন। তো এই তো বিষয়। আর কীভাবে আসবেন, নাটোরে আসবেন কীভাবে, অনেকজন প্রশ্ন করেন, অনেক ভাই প্রশ্ন করেন যে দিবু ভাই নাটোরে কীভাবে যাব। নাটোরে বাংলাদেশের যেখান থেকে আসুন না কেন, আপনারা নাটোরের দিকে যে বাসগুলো আসে সেই বাসের কাউন্টারে যাবেন। মানে এক কথা, বাস কাউন্টারে গেলে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিবে। আর আমি যে হাটের ভিডিও আপনাদেরকে দেখাই, এই হাটের মানে হাটগুলো সব বাইপাস রোডের সঙ্গে, একটা হাটও ভিতরে না। আপনারা বাস থেকে নামবেন হাটে ঢুকতে পারবেন, বাস থেকে নামবেন হাটে ঢুকতে পারবেন। সেটা আহমেদপুর হাটের কথা বলি। আপনার নাটোরে আসার আগে সর্বপ্রথম হাট পড়বে হচ্ছে আহমেদপুর হাট। আহমেদপুর হাট শুক্রবারের দিন বসে, সর্বপ্রথম আহমেদপুর হাট পড়বে। যদি শুক্রবার আসেন আহমেদপুর হাটে নেমে যাবেন। আর আহমেদপুর হাটে কিন্তু থাকার মতো বোর্ডিংও আছে, আবদুল্লাহ বোর্ডিং, ওইখানে আপনারা থাকতে পারেন। আচ্ছা, আর ওইখান থেকে নাটোর শহরের দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার, এবং ওইখান থেকে হয়বতপুর হাটের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। এবং হয়বতপুর হাট থেকে নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়ি হাটের দূরত্ব হচ্ছে
মাত্র 10 কিলোমিটার। এই তো হিসাব। তেবাড়িয়া হাট থেকে হয়বতপুর হাটের দূরত্ব 10 কিলোমিটার, হয়বতপুর থেকে আহমেদপুর হাটের দূরত্ব হলো 3 কিলোমিটার, সব বাইপাসের ধারে। বাস কাউন্টারে যাবেন এবং নাটোরের টিকিট কাটবেন, সুপারভাইজারকে বলবেন, সুপারভাইজার নামায় দিবে। আর চেষ্টা করবেন যে সকাল সকাল আসার, আর মানে রাত্রে উঠবেন বাসে যেন সকালবেলা নামতে পারেন। আর যদি মনে করেন যে না একটা দিন থাকবেন, সেক্ষেত্রে আপনারা হোটেলে থাকতে হবে। হোটেলে থাকলে আপনারা পরের দিন সকালে যে কোনো হাট করতে পারবেন। নাটোর শহরের মধ্যে যে কোনো হোটেলে থাকলে নাটোর শহরের থেকে তেবাড়িয়াহাটের দূরত্ব একেবারে কম। আর নাটোর শহর থেকে যে হাটগুলো বললাম আমি, এগুলো দূরত্ব কম। সকালবেলা অ্যাভেলেবেল সিএনজি বলেন, চার্জার অটো বলেন, বাস বলেন, সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, তো যাই হোক, আসলে এতটুকু বোঝানোর জন্য আপনাদের মাঝে আসছিলাম। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।